আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা গত ভিডিওরই একটা অংশ। মানে এমন না যে একটা না দেখলে আর একটা দেখা যাবে না, বা একটাতে কি ঘটলো পরবর্তী অংশে আপনি জানতে পারবেন, এরকম কিছু না। ব্যাপারটা মূলত এই যে গত ভিডিওর উদ্দেশ্য ছিল এটা সবাইকে দেখানো যে আমার অনেক দিনের ইচ্ছা একটা পালতোলা নৌকায় চড়ার, সেই এক্সপিরিয়েন্সটা কিভাবে পূরণ হলো এবং আমার কেমন অভিজ্ঞতা হয়েছিল ওভারঅল, যে একটা কাঠের তৈরি বাঁশের তৈরি পালতোলা নৌকাতে চড়ার, একটা হাউস বোটের একটা দিন কাটানোর অভিজ্ঞতাটা শেয়ার করেছিলাম। আর আজকের ভিডিওতে শেয়ার করছি একটা নৌকাতে কী করে পাল তোলা হয় সেই পুরো প্রক্রিয়াটা। একটা অনেক দীর্ঘ একটা প্রসেস এবং বেশ কষ্টসাধ্য, বেশ লেবারিয়াস একটা প্রসেস। আমরা যারা এ সম্পর্কে অলমোস্ট একেবারেই জানি না বা জানলেও খুব কমই জানি, তাদের কারোরই ধারণা নাই যে এখানে কতখানি সময়ের আর শ্রমসাধ্য ব্যাপার এটা। তো আমি বেশ খানিকটা সময় নিয়ে ভিডিওটি করি। প্রচণ্ড রোদ ছিল এবং একটা পর্যায়ে মনে হচ্ছিলো যে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না, হয়তো পুরো প্রসেসটা এখানে তুলে ধরতে পারবো না। 3-4 মিনিটে একটা প্রসেস আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন জায়গায় নৌকার বিভিন্ন অংশের সাথে পালের দড়িগুলো গিট দিয়ে আটকানো হয়। তো আমি এখানে প্রধান কয়েকটা গিট দেখানোর চেষ্টা করেছি। আর বেশি দেখাতে গেলে আবার পুরো ভিডিওটা বোরিং হয়ে যাবে, তো এতটাও দেখানো সম্ভব হয়নি। আর এটা শেষের দিকে দেখা যাচ্ছে যে পাল তোলার পরে সিচুয়েশনটা কি দাঁড়ায়। তো আমি যখন এটা ঘটছিল তখন আমি দেখছিলাম যে এই মানুষগুলা, তাদের যে পোশাক, খুব সুন্দর একটা ইউনিফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, তারা প্রতিদিনই এই পোশাক পরে এরকম কয়েক ঘন্টা করে সার্ভিস দিয়ে থাকেন। কখনো কখনো রাতেও সার্ভিস দিতে হয়, বিকজ কন্টিকের নাইট স্টে একটা অফারও আছে, বা এটাকে কী বলবো, নাইট স্টে একটা ট্রিপ আছে। তো ওদের মাঝে পরিশ্রমটা বেশ একঘেয়ে টাইপের বা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল। এবং যখন এত লম্বা একটা প্রসেস শেষে পালটা তোলা হলো, ওদের মাঝে কোনো এক্সাইটমেন্ট ছিল না। আর আমার এক্সাইটমেন্ট, সেটা তো ভিডিওতে অলরেডি শুনতেই পাচ্ছেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে, বিশেষ করে যারা কখনো দেখেননি যে নৌকার পাল কিভাবে তোলা হয়, তাদের জন্য এটা খুবই ইন্টারেস্টিং হবে। যারা দেখেছেন তাদেরও আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো you know the drill, please like the video, share it with your friends and family, and please subscribe to the channel. আর যদি আপনারা কন্টিকের এক্সপিরিয়েন্স আমার মতন করে নিতে চান বা অন্য প্যাকেজে যেতে চান, তাহলে ওদের যে সাইট আছে contic.net, সেটাতে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আমার সাথেই থাকবেন। থ্যাংক ইউ। Wow! Don't worry.